বিলমান রমজানে আমি তো এটা মনে করছি যে আপনার সেট লাইটিং মাইটিং মনে করতে করে রাখছি কাজ নেই গা বই বই তাদের করতেছি কাজ নাই বইয়া বইয়া ফুটাইছে এটা কোনটা সেটটা কই পাইছে ও এটা ইয়ার না ফারুক ভাইয়ের না এটা হলো 322 321 ইয়ার রাখ ওকে এসে তো ওকে হলে সমস্যা নাই এটা হলো নাম হলো তোমার আয় কয়দিন থেকে আবার জায়গা নাম যেন কি ভুলে থেকে গেলাম রাকিব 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 হ্যাঁ এখানে ঘরে করেছিল ঠিকই আছে আপনি ঘুরে ঘুরে ঘুরতে 1 year ওয়ারেন্টি বলতু না এটা 3D জি বলেন সার্ভিস আইপি বাংলাদেশি মোবাইল এটা সব টাকা দিতে চায় নাকি বাংলাদেশি মোবাইল টাকা দিতে চায় নাকি কিছু নাই এটা এই পর্যন্তই আছে আমি তো যাবো আসসালামু আলাইকুম ভাইয়া এই যে আপনার মোবাইলটা খুললাম বুঝছেন এই যে চার্জার লাগানো অবস্থায় দেখেন এই যে চার্জার খুলে ফেললাম এই চার্জার লাগালাম এই দেখেন উপরে ডিসপ্লে কিছু আসে না হুম আচ্ছা উপরে ডিসপ্লে আসে না আচ্ছা আচ্ছা ঠিক আছে না আমি যেটা পাইছি বা যেটা দেখলাম এই যে ভিতরের ডিসপ্লে তো কিছুই আসে না এখন আমরা খুলে দেখবো আচ্ছা বুঝতে পারছেন যেহেতু ডিসপ্লে আসে না টোটালি আপনি যখন দেখেছিলেন ফার্স্ট টাইম মনে হয়তো উপরে ডিসপ্লেটা আসতো এখন এই যে দেখেন চার্জার লাগানো আছে এই যে দেখেন এই যে দেখেন এখন দেখেন ভাইয়া এই যে দেখেন এখন আবার ঝিঝি করতেছে আচ্ছা যদি আল্লাহ ভরসা ভাইয়া যদি ডিসপ্লে মানে ভালো থাকে ডিসপ্লে ভালো থাকলে আশা করি ওকে হয়ে যাবে আর ডিসপ্লে ভালো না থাকলে সেটা আমি হয়তো ভাই যে খুলবো খুলে যখন চেক দেওয়ার সাথে সাথে আপনাকে জানাতে পারবো যে ভাই আপনার ডিসপ্লেগুলো খারাপ ঠিক আছে যদি ডিসপ্লে একদম জি সার্ভিস আমিও আশা রাখি কিন্তু বাকিটা হচ্ছে চেক করার পর ঠিক আছে ভাইয়া এখন বিষয় হচ্ছে চেক না করে কনফার্ম কিছু বলা যাবে না চেক করব চেক করে আপনাকে আমি পারফেক্ট জানাতে পারবো ঠিক আছে আচ্ছা ঠিক আছে ভাইয়া ঠিক আছে আমি দেখতেছি দেখে আপনি দেখেন জি
হুম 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 হ্যাঁ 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 এই যে ক্যামেরা এই পাশে এই পাশে যে খুলে গেছে এটা মানে এটা আমি যে কটা ফোল্ড পাইছি আপনারটা না যে কটা ফোল্ড মোবাইল পাইছি সব কটারই মানে এই ব্যাকপার্টটা একদম লুজ ধরার সাথে সাথেই খোলা যায় সেটা এটা যে আপনারটা বেলা এমন তা না আমি যে কটা খুলছি পাইছি মোবাইল কাজ করছি সব কটারই সেম মানে ব্যাকপার্টগুলো এত এই পার্টটা কেন এইভাবে ইয়া করে যে ওই সাইডগুলো খুলতে আমাদের খবর হয়ে যায় কিন্তু এটা এমনি দেখেন যে আপনার সামনে আমি আপনার বলাতে দেখলাম যে ফাঁকা যে টান দিয়েছি ভুলে গেছে এটা শুধু আপনারটা না সব কটারই এরকম সমস্যা নেই ফিটিংস হ্যাঁ হ্যাঁ পরিষ্কার লাগানো আছে আচ্ছা ঠিক আছে ভাইয়া ঠিক আছে ওকে ভাই ওকে না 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 ভাইয়া ক্যামেরাতে ধুলাবালি যাবে না সমস্যা নেই ওভাবে সেট করে কাজ করবো ঠিক আছে ভাই ওকে যাক ঝামেলা একটা কমে গেছে গা ডিসপ্লে আয় না নষ্ট ও কি ডিসপ্লে নষ্ট ঠিক আছে আচ্ছা এটা থাক আনতে দেখো আমি ভিডিও শেয়ার করতে করা বলে এটা ব্যাংক থেকে তো বাইরে আছে দোকান খুলে ভিডিও শেয়ার করতে মোবাইল যাবো তো আপনার ভিডিও তো বাসা থাকতে শেয়ার দিলি আবার যাবে 11 দিকে আসছে না না 10টা ভিডিও শেয়ার দিছে ভিডিও শেয়ার দিছে মাত্র একটা আমি দিচ্ছি আমারটা পেন্ডিংয়ে রাখে ইয়েস কোনো কিছু লেখা দরকার নেই পেন্ডিংয়ে রাখে হ্যাঁ শীত জমা সিট জমা দিয়ে দেবেন কাজের ব্যাকআপ করা আছে حي على الصلاة حي على الصلاة حي على الفلاح حي على الفلاح الله أكبر الله أكبر لا إله إلا الله
Telephone share it আছে
এটাতে শেয়ার ইট আমার এইটাতে নাকি ওইটাতে না দিবেন তো ওইটাতে নাকি না এইটাতে দেবেন ওটা ভিতরে সেট আপ করতে হবে সময় লাগবে ডাটাগুলো এখানে দিয়ে দিই পরে ওইখান থেকে ট্রান্সফার করে দেবো আমার এই দেন ওয়াইফে আমার ডাটা নাই সেট না হয় কতটুকু জায়গা খালি আছে এটা অনেক খালি আছে আচ্ছা এটা না একটা না দুটো